তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মুছায় তুমি নির্মল পরিষ্কার করো মঙ্গল তুমি নির্মল করো, তুমি পরিষ্কার করো। কি দিয়ে? সাত সমান দিয়ে বলে না, মঙ্গল করে মানে তোমার মঙ্গলময় হস্তদ্বয় দ্বারা একটু কৃপা করে মনটাকে পরিষ্কার করে দাও। তুমি নির্মল মঙ্গল করে মলিন তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোহ কালিমা ঘুচায় হস্তদ্বয় দ্বারা আমার মনটাকে একটু পরিষ্কার করে দাও। ঠাকুর আপনাকে বলবে না, কিরে এত নোংরা করলি কি করে? খুব বাস্তবে ভেবে নিন। কিন্তু আপনি ঠাকুর ঘরে গাইছেন, ঠাকুর আপনার কাছে এসে গেছে। ছেলে যদি স্কুলের থেকে জামা কাপড় নোংরা করে আসে, মা জিজ্ঞেস করে আজ খুব দৌড়াদৌড়ি করেছিস, এত নোংরা হলো কি করে? সবে পরিষ্কার করা জামা পরিয়ে তোকে পাঠালাম। এখন মনে করুন আপনাকেও ঠাকুর জিজ্ঞেস করছে, কিরে এত নোংরা করলি কি করে? বলে ঠাকুর কি করে নোংরা হয়েছে জানো? লক্ষ্য সুন্দর লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধার, জানি না কখন ডুবে যাবে অকুল গরল লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে অকুল গরল পাথারে। ও তার মানে তুই ওই কামনা বাসনার পিছনে ছুটে ছুটে নোংরা করে ফেলেছিস। হ্যাঁ, লক্ষ লক্ষ আশা বাসনার পিছনে ছুটতে ছুটতে মনটাকে ময়লা করে ফেলেছিস। হ্যাঁ, তা তুই যখন মন ময়লা করেছিস, আমি পরিষ্কার করতে যাব কেন? সঙ্গে সঙ্গে কলিযুগের ভক্ত তো বাবা, ভক্তির ভার খালি থাকলেও যুক্তির ঝোলা কিন্তু ভক্তি। ভক্তির ভারে ভক্তি থাক বা না থাক, যুক্তির ঝোলায় যুক্তি কিন্তু ভরা আছে পরিপূর্ণ। সঙ্গে সঙ্গে বলছে, ঠাকুর তুমি পরিষ্কার করবে না তো কে করবে? বাহ, এমন বলছিস যেন তোর মন পরিষ্কার করার ঠেকা নিয়ে বসে আছে। আমি বলে, হ্যাঁ ঠাকুর তুমি ঠেকা নিয়ে বসে আছো। বলে কেন, কি করে? বলে ওই যে তুমি বেদে বলেছো, তুমি বেদে বলনি যে তুমি হলে অমৃত আর আমরা হলাম অমৃতের সন্তান। তাই যদি হয় দয়াময়, তাহলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা কি? তুমি অমৃত আর আমরা অমৃতের সন্তান, মানে তুমি হলে পিতা আর আমরা তোমার পুত্র সন্তান। ঠাকুর, গভীর জলাশয়ে যদি কোনো ছেলে পড়ে যায়, আর পাঁচজন দাঁড়িয়ে দেখলেও দেখতে পারে, কিন্তু তার বাবা যদি এসে দেখে যে তার ছেলে জলে হাবুডুবু খাচ্ছে, বাবা কি আর থাকতে পারবে? তৎক্ষণাৎ বাবা ঝাঁপ দিয়ে তাকে উদ্ধার করবে। তা তুমি তো আমাদের বাবা, ঘুরতে ঘুরতে কামনা বাসনার পিছনে ছুটতে ছুটতে মনটাকে নোংরা করেছি, পরিষ্কার তো তুমি। তুমি বিশ্ব বিপদ তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তুমি বিশ্ব বিপদ তুমি দাঁড়াও রুধিয়া পন্থা,
তবু সে চরণ তলে নিয়ে শোনো মোহ কালিমা উচারে উলুধ্বনি হয় না একবার। এই যুক্তিটাতে ঠাকুর হেরে গেল, বলে হ্যাঁ তা বটে, পরিষ্কার যদি করতে হয় আমাকেই করতে হবে, কারণ আমি তো তোদের পিতা, তাই তো? তা ঠিক আছে, পরিষ্কার না হয় আমি করব, কিন্তু আমি কোথায় থাকি সেটা কি জানিস? বাড়িতে পয়সা দিয়ে একটা ঝি রাখলে তার সন্ধান থাকে তো, তাই তো? ঝিটা যদি সকালবেলায় আসতে একটু দেরি করে সঙ্গে সঙ্গে, এখনকার উন্নত যুগ, কিরে এত বেলা হলো দেখতে পাচ্ছিস না? আর যখন এই ব্যবস্থা ছিল না তখন বাড়ির কেউ কাউকে বলা হতো এই যা তো, এখন এলো না কাজের মাসিটা দেখে রাখবে। তা তোদের মন পরিষ্কার যে আমি করব, মানে আমি তোদের চাচা, আমার সন্ধান জানিস কোথায় থাকি? বলে ঠাকুর শুনেছি তুমি কোথায় থাকো, আগে জানতাম না কিন্তু এখন শুনেছি তুমি কোথায় কোথায় থাকো। এই গানের ভাষাতেই বলে দিচ্ছে উনি কোথায় কোথায় থাকেন। আছো অনল ও নীলে চিরনভ নীলে ভূধর সলিলে গহ, আছো বিচটি লতায় জলদের গায় শশী তারকায়। আসতে অনল, অনল মানে কি রে বাবু? অনল মানে, অনল মানে আগুন, অনিল মানে বাহ অনিল মানে তোমার কাকার নাম অনিল, ঠিক আছে, কিন্তু অনিল মানে তোমার কাকার নাম। অনিল মানে হচ্ছে বাতাস। অনল অনিলে চির নভ নীলে, আকাশের যে নীলিমা সেখানেও তুমি আছো। ভূধর পর্বতে আছো, সলিলে জলে আছো, বিটপি গাছে আছো, লতায় আছো। বিটপি লতায় জলদের গায়। জলদ কাকে বলা হয়? জলদ বলা হয় তাকে জল দেয় যে, কে জল দেয়? মেঘ, তাকেই বলে জলদ। তুমি মেঘেও আছো। আছো অনল অনিলে চির নভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায় শশী তারকায় তপনে। শশী তারকা তপন, তুমি চন্দ্রে আছো, সূর্যে আছো, তারায় আছো, এত জায়গায় তুমি আছো। আছি তো দেখতে পাস? হ্যাঁ, প্যান্ডেলের বাইরে গেলে যদি শুক্লপক্ষের আকাশ হয় তাহলে আমরা চাঁদ দেখতে পাবো, তারা দেখতে পাবো, তার চাঁদ দেখতে পাবো, তারা দেখতে পাবো, সকালবেলায় সূর্য দেখতে পাবো, সারাদিন সূর্য দেখতে পাবো। দেখতে পারি বা না পারি, সূর্য আছে, দেখতে পাচ্ছি। তা সবকিছু দেখতে পাচ্ছিস, আমাকে দেখতে পাচ্ছিস না কেন? বলে ঠাকুর দেখবো কি করে? তুমি যে চন্দ্রে আছো, সূর্যে আছো, তারায় আছো, এটা আমি জানি, কিন্তু আমি দেখতে পাই না। কেন জানো? আমি নয়নে বসন্ত বাঁধিয়া সারা জীবন কানামাছি খেলে গেলাম সংসারে। চোখ দুটো খুলে কোনোদিন গুরু গোবিন্দের রাতুল রাঙা চরণে আমি আমার মনটাকে সমর্পণ করতে পারব। নয়নে বসন্ত বাঁধিয়া বসে আধারে
গো কাঁদিয়া নয়নে বসুন মাতিয়া বসে আধারে পড়িব কাঁদিয়া আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু দাও হে বুঝায়